এটা হচ্ছে ডোভার অ্যান্ড ফ্রান্স ইংল্যান্ডের সংযোগ স্থল বলে সি ভিউ দেখতেন এদিক দিয়ে চাইলে এই যে পয়সা ঢুকাইবা এদিকে কয়েন 1 পাউন্ড একদম ফ্রান্স দেখতে পারবা সমুদ্রের ওই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত। এটাকে কি বলে? দূরবীক্ষণ যন্ত্র, টেলিস্কোপ। So viewers, lovely weather. যাবো একটু আমার ফ্রেন্ডের একটা রেস্টুরেন্ট আছে এখানে, ওনার রেস্টুরেন্টে বসবার। আমার আরেকটা ভিডিওতে আমি দিয়েছি এই জায়গাটা, উইন্টার ছিল। আজকে সানি ডে, সকাল থেকে ভালো রোদ দিতেছে আর ঠান্ডা আছে, রোদ দিলে গিয়ে ঠান্ডা আছে। চলে যাব আমার ফ্রেন্ডের রেস্টুরেন্টে, এখানে আমাদের বাংলাদেশি এশিয়ান ইন্ডিয়ান রেস্টুরেন্ট। সানডে আসলাম একটু হাঁটাচলা করতে, দেখতে পেলাম কোথায় কি আছে। চলে আসলাম আমার অনেক পরিচিত আমার বাংলাদেশি Indian restaurant. Owner is Bangladeshi. He is the owner of Visite, very nice and busy restaurant. Long time I am working here. Without busy हो रहा है नहीं? ठीक है यार, बुकिंग है सब बात में। Today is a Sunday, is a buffet. Sunday আমাদের ফুল হোল ডেজ বাফেট থাকে। আপনাদেরকে আমি আপনাদের সাথে ডিশগুলো শেয়ার করতেছি। এটা শুধু ইংলিশ বাফেট, চাইলে বাঙালিরাও খাইতে পারেন। মোস্ট অফ দ্য ডিশ আর ফর ইংলিশ পিপল কুকিং। এটা হচ্ছে চিকেন টিক্কা মশলা, দেখতে পাচ্ছেন। এটা ইয়ে হলে অসুবিধা নাই তো। এটা হচ্ছে আপনার আজকে এটা মিট দু পেঁয়াজা না? মিট দু পেঁয়াজা। আর এটা হচ্ছে হট কারি, গার্লিক চিলি চিকেন। এই যে দেখতে পাচ্ছেন ফিলাও এয়ার। আর এটা হচ্ছে সাইড বোম্বে পটেটো, ভেজিটেবল কারি। এখানে হচ্ছে স্টার্টার, এটাকে বলে চিকেন লেস। আর এটা হচ্ছে অনিয়ন ভাজি। আর হচ্ছে চিকেন উইংস। আরও আছে আপনার এখানে নান ব্রেড, দেখতে পাচ্ছেন নান ব্রেড। কেমন খাওয়ার কাস্টমারে খাইবছি না অবশ্যই। প্রাইস কত করে এখন চুলের? 1250। আমরা যখন এখানে কাজ করছি তখন 599 দিয়ে খাইতাম, তখন বিজিও ছিল প্রচুর। আর এদিকে আছে সালাদ, সস, এভরিথিং। রেস্টুরেন্টটা খুবই নাইস, একটা রেস্টুরেন্ট, নাইস প্লেস। আপনি দেখতে পাচ্ছেন অপোজিটে সমুদ্রের পারে। আর এখানে তো আমাদের শেফ সাহেব আছেন। আসসালামু আলাইকুম। কুকিং করতেছেন মানে চিকেন মাদ্রাস। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এখানে শেফ সাহেব উনি ভেরি এক্সপিরিয়েন্স একজন শেফ, লং টাইম ওনার কাজের এক্সপিরিয়েন্স। ওনার হচ্ছেন আমি আমার কলিগ, আমি ওনার সাথে অনেক কাজ করেছি ঢাকা রেস্টুরেন্টে। এখন উনি বানাবেন চিকেন মাদ্রাস, ওই যে বাফেটের যেটা চিলি হটটা, বাফেটের জন্য। তো দেখতে পাচ্ছেন চিলি পাউডার, মিক্স কারি পাউডার, হচ্ছে কাশ্মীরি মির্চা। এটা খুবই বিজি একটা রেস্টুরেন্ট ছিল, আমরা অনেক দিন কাজ করেছি। এই বাহ, এগুলা মানুষের দর্শকরা দেখে দিয়ে দেবেন চিকেন। আগরটা নেই না, নয়া আইটা নয়া আগরটা নাই, কুকার না না কুকার গ্রেভি দিয়ে দিচ্ছেন, হয়ে গেল। আর এদিকে হচ্ছে স্টাফ কারি, ভেরি পপুলার স্টাফ কারি। আপনি কি তা মাছ না মাংস? যেহেতু মাছ না, দুটো মাছ। ফিশ কারি, এটা হচ্ছে তোমার চিকেন উইথ, এটা কি না লেস, চিকেন লেস মানে চিকেন পাকোড়া, অনেকে বলে লেস, অনেকে বলে পাকোড়া। Unfortunately, you know, it will count. Definitely, you don't know what window restaurant is this one. अब सारा तो ये प्रॉब्लम है जिसे सफाई से करना है। वो लोग नहीं करते। लोगों का लोग लुटोनी तक सफाई से करता है। बोल्डो का भी सीरियल है। बोल्डो का हमारे लुटोने की बेचती है। और नीचे हमारे दिला सामने ছোট গ্লাসে দিই आइस निकल না, খাইয়ে যাই। আমি তো ফ্রিজি ড্রিঙ্ক একবার ছাড়িয়েছি, দুটোটা ইয়ে লাগে দাঁড়িয়ে काफी जरूरी कितना करो এটা আছে ভালো, আপলোড করলাম। আর এটা হচ্ছে বার, আপনারা তো জানেন। এই যে বারে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, এগুলা আপনারা I gave him time of 2:15 years still here. He's waiting for pilau. वो पैसा क्यों नहीं था? हैं? हमको ऐसा कष्ट वाला कुछ करते। तो एक चीज मुझे जैसे दूसरा पता था। अभी बेंचो बोला मेरा भाई साथ में वो सामने डरो। फ्लैटो तो होने है ना सुन कॉल दी लोग अभी तो आई रहा। देखा लेगा वो पहले बोला उसका भाई के साथ में आया। वो अगर ये देखे वो बोला तुम जा रहे हो पूरा ख्याल रखना उसको। हमने बोला अच्छा ठीक है। वो मामले ठीक है ले अपने तो ये तो শেফ ভাই বিরিয়ানি বানাইছেন, দাওয়াত দিলাম। আজকের চ্যানেল আমার ফাটাফাটি বিরিয়ানি টিরিয়ানি খাইয়া। सब्सक्राइबर আরে না, আমার এটা নয়, আপনি হবেন না 100 মাত্র, মানে 1000 মিলিয়ন হয়ে যায় তোমার কাছে। আমরা রেগুলার করি না তো। আমার ফ্রেন্ডের বউ কি হলো রান্দি হলো এটা তো সবে ইংল্যান্ডে প্রত্যেকটা ফ্যামিলির ভিউ।
বিরিয়ানি কালারটাও সুন্দর হয়েছে, খাইতে টেস্ট হইব। রিয়াল চিকেন বিরিয়ানি হয়েছে। गरम बिरयानी दाल भी है। बिरयानी खराब हो चुकी है। हाँ ये सोया तंदूरी आइस ना वो सब तंदूरी आई है खाली तो सुधाई है। हाँ आई बांग्लादेश में हम तो बिया कराई ना तारे हो नहीं में तो बिया हुआ को यार उम्रा था से हाँ आई से वो तो जब कोविड हुई আর আমার কোভিড হয়ে গেছে বারবার, আমার লাস্ট ডিসেম্বর। ওকে দিয়ে খাইলাম এলাম বিরিয়ানি টিরিয়ানি, ভালো থাকো, দেখো হইব। ऑफ कुछ दिन तक টুইসডে আমি যাই লন্ডন, টুইসডে লন্ডন যাই পরের দিন, তারিখটা পরের দিন। लंदन खाए আমি তো আমার বই নেব ভাই। बाला आना माइंड फ्रेश हो ना तो আরে না, এটা वो तकिया तुम्हारा এটা आगे नहीं सिंगल असला ঠিক আছে, আসলাম কাম করছে, ঠিক আছে। ওকে ভিউয়ার্স, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ এভরিওয়ান, বাই, আল্লাহ হাফিজ। রেস্টুরেন্টটা হচ্ছে একদম সমুদ্রের পাশে, যেটা এখানে দেখতেই পাচ্ছেন যে ভিউটা। আবারও আপনাদের সাথে ভিউটা দিতেছি, সরি। আর এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট, এই সাথে আমি বিরিয়ানি খেয়ে আসলাম। চলে যাচ্ছি।